ভারী বৃষ্টিতে হাওর ডুবির আশঙ্কা নিয়ে দ্রুত হাওর অঞ্চলে ঝুঁকিপূর্ণ বাঁধ সংস্কার চলছে। সোমবার রাতে এক দফা বৃষ্টি হওয়ার সেই সংখ্যা আরও বেড়েছে। হাওরে বেশিরভাগ ফসল এখনও কাটা হয়নি, তাই প্রশাসন জানিয়েছে প্রতিটি বাঁধ নিয়ে এখন তাদের সতর্ক থাকতে হবে। সহকর্মীদের তথ্য ও ছবিতে প্রতিবেদন। মঙ্গলবার থেকে বৃষ্টির আভাস দিয়েছিল পানি উন্নয়ন বোর্ডের আবহাওয়া পূর্বাভাস এবং বন্যা নিয়ন্ত্রণ কেন্দ্র। বলা হয় 17 এপ্রিল পর্যন্ত এই অবস্থা থাকবে। সোমবার শেষ রাতে কিছুটা বৃষ্টি হলেও মঙ্গলবার বৃষ্টি হয়নি, তবে আকাশ মেঘাচ্ছন্ন ছিল প্রায় সব সময়। হাওরবাসী বলছেন, বৃষ্টির কারণে পাহাড়ি ঢলে ফসল তলিয়ে গেলে তারা সারা বছর খাদ্য ঝুঁকিতে পড়বেন। আমরা তো বছরে একটা ফসল পাই, খুব কষ্টকর। এই দিনের উৎপত্তি দেখিয়া আমরা তো আর ভিতরে পানি নাই, এই কারণে আমরা কিছু কম খাতেই খাটিয়ে লিতেছি। পানি বান্ধের খুব সমস্যা, এই বিধায় আমরা যাই পাত্তা আছে আমরা তাই খাটিয়ে লিতেছি। শুধু সুনামগঞ্জের 126টি ঝুঁকিপূর্ণ বাঁধের 80টি পয়েন্টে বিশেষ ব্যবস্থায় কাজ করছে প্রশাসন। অনেক জায়গায় বাঁধ পানি সুই সুই অবস্থান করতেছে, কারণ পানি যদি প্রবল বেগে আসে তাহলে অনেক জায়গায় বাঁধ উপচে পানি পড়ে যাবে, সেটি তো আসলে নিয়ন্ত্রণ করাটা অনেক কঠিন। এদিকে কিশোরগঞ্জে হাওরের পানি কিছুটা কমতে শুরু করায় হাসি এসেছিল কৃষকদের মুখে, কিন্তু সোমবার রাতে মেঘালয়ের চেরাপুঞ্জিতে বৃষ্টি হওয়ায় হাওরের নদ নদীর পানি বেড়ে গেছে। জেলা প্রশাসক জানান, বাঁধগুলো যাতে না ভাঙে সেজন্য তদারকি করা হচ্ছে। এই বাঁধগুলো রক্ষা করব এবং এই হাওরের যে শস্য ভাণ্ডার, যে ফসল, সেই ফসলটি যাতে কৃষক ঘরে তুলতে পারে সেই জন্য আমরা আন্তরিকভাবে এই দিনরাত কাজ করে যাচ্ছি। নেত্রকোনাতেও পূর্বাভাস থাকলেও এখনো বৃষ্টি হয়নি। পানি কমায় ঝুঁকিমুক্ত রয়েছে কীর্তনখোলা ফসল রক্ষা বাঁধ। বর্তমানে যে পানির যে ধারাবাহিকতা রয়েছে প্রতিদিন কমতেছে, সেই ধারাবাহিকতা বজায় থাকলে আমাদের নেত্রকোনা জেলায় কোনো বাঁধের কোনো সমস্যা হবে না। এবছর জেলার মদন, মোহনগঞ্জ এবং খালিয়াজুড়ি সহ 6টি হাওর বেষ্টিত উপজেলায় 40,860 হেক্টর জমিতে বোরো আবাদ হয়েছে। ধান কাটা হয়েছে মাত্র 9,000 হেক্টর জমির। বনশ্রী হালদার, একাত্তর। হাওরের সবশেষ পরিস্থিতি জানাতে কিশোরগঞ্জ থেকে আবু তাহের এবং নেত্রকোনা থেকে সুব্রত সুমন আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। প্রথমেই আমরা আবু তাহেরের সঙ্গে কথা বলবো। তাহের, হাওরে প্রশাসনের কি কি নজরদারি আপনার চোখে পড়েছে? শস্য ভাণ্ডার এখানকার একমাত্র বুড়ো ফসলের উপর হাওরের হাজার হাজার কৃষক নির্ভরশীল এবং এখানকার ফসল কিশোরগঞ্জের চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন এলাকায় রপ্তানি করা হয়। তবে একটি কথা যেটা আমি আজকে জেলা প্রশাসক মহোদয়ের সাথে কথা বলেছি, উনি যেটা জানিয়েছেন যে কিশোরগঞ্জের যে ঝুঁকিপূর্ণ যে বাঁধগুলা ছিল এগুলা সংস্কার করা হয়েছে, এগুলা এখন সুরক্ষিত আছে এবং সকল বাঁধগুলাতে স্থানীয় জনপ্রতিনিধি এবং প্রশাসনের কর্মকর্তারা প্রতিনিয়ত মনিটরিং করছেন। কোনো বাঁধে যদি কখনো কোনো সমস্যা দেখা দেয় তাৎক্ষণিকভাবে যাতে মেরামত করে যাতে পানি না ঢোকার ব্যবস্থা করা হয়, সেজন্য তিনি ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছেন। আর কিছুক্ষণের মধ্যে পানি উন্নয়ন বোর্ডের সিনিয়র সচিব মহোদয় কিশোরগঞ্জের হাওর পরিদর্শনের কথা রয়েছে। আর একটি কথা আমি বলে রাখি যে হাওরে শুধু ফসল হানির আশঙ্কা কেবল পানি নয়, এখানকার দেখা গেছে যে গত রাত্রে যে বৃষ্টি, ওই বৃষ্টিতে করিমগঞ্জের সুতারপাড়া সহ বিভিন্ন এলাকায় অনেক জমিতে কিন্তু শিলাবৃষ্টি ফসল নষ্ট হয়েছে এবং ঝোড়ো বাতাসে কিন্তু পুরো জমির ফসলগুলা জমির সাথে একদম এই নিচু হয়ে পড়ে গেছে। কৃষকরা জানিয়েছেন যে তারা বিশাল ক্ষতির সম্মুখীন হবেন বলে আমাকে জানিয়েছেন। আমার সাথে এখন সুতারপাড়া ইউনিয়নের চেয়ারম্যান রয়েছেন, উনার কাছ থেকে আমরা জানতে চাই গত রাত্রে কি পরিমাণ ক্ষতি হয়েছে। তো বলেন কি অবস্থা হয়েছে আপনার হাওরের? বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সুতারপাড়া ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ কামাল হোসেন ভুইয়া। তো আপনারা জানেন গত এক সপ্তাহ আগে যে নিচু জমিগুলো ছিল, তো এটি চলে গেছে, কিছু জমি রাখতে পারছি না। আর একটা প্রয়োগ বিল আছে, এখানে রাজধানী খাল আছে, আরো পরিবার আছে অনেকগুলা, এগুলা টিকায় রাখতেছি। তো জেলা প্রশাসক স্যার যে কথা বলছে ওনার কথাটা রাইট, উনি নিজেও তদারকি করতেছে। তো ওনার সাথে আমিও আছি ও সর্বক্ষণ সহযোগিতায় আছি। আর একটা
আবু তাহের, আপনি খবর রাখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। আমাদের আরেক সহকর্মী সুব্রত সুমন নেত্রকোনা থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, কথা বলছি তার সাথে। সুমন, নেত্রকোনার বাঁধগুলো কি অবস্থায় রয়েছে এবং বাঁধগুলো রক্ষা করার কি প্রস্তুতি আপনার চোখে পড়েছে? মুন্নি, ধন্যবাদ আপনাকে। নেত্রকোনার যে হাওর অঞ্চলের যে বাঁধগুলো আছে সেগুলো কিন্তু মেরামতের কাজ ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। কারণ জানেন, অতি বৃষ্টি এবং পাহাড়ি ঢলের কারণে চেরাপুঞ্জির থেকে যে নেমে আসা পাহাড়ি ঢল, সেই ঢলে কিন্তু নেত্রকোনার হাওর অঞ্চলের যে কয়টি বাঁধ ছিল সবগুলি কিন্তু হুমকির মুখে পড়ে গিয়েছিল। তো এলাকাবাসী, প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড তাদের সার্বিক সহযোগিতায় কিছু খালিয়াজুড়ি উপজেলার কীর্তনখোলা বাঁধের 3টি ঝুঁকিপূর্ণ পয়েন্ট, এগুলো গত 2 দিন আগেই কিন্তু মেরামত করা হয়েছে। এবং আমাকে যেটা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন, যদি পানি কমতে শুরু করেছে, যদি চেরাপুঞ্জিতে ভারী বৃষ্টিপাত না হয় এবং ভারী বর্ষণ ঢল, পাহাড়ি ঢল যদি না আসে, তাহলে আর বাঁধের কোনো সমস্যা হবে না। নির্বিঘ্নে নির্ভয়ে কৃষকরা তারা তাদের ফসল ঘরে তুলতে পারবে। আর মুন্নি, আপনি যেটা আমার কাছে জানতে চেয়েছেন যে আমার চোখে কি পড়েছে, কারণ পিআইসির মাধ্যমে কিন্তু এই বাঁধগুলো মেরামতের কাজ 28শে ফেব্রুয়ারি কিন্তু শেষ হওয়ার কথা ছিল। আমরা দেখেছি 28শে ফেব্রুয়ারি, মার্চের 28শে ফেব্রুয়ারির পরেই কিন্তু এগুলো সম্পন্ন হয়েছে তাদের কাজগুলো। কিন্তু যে ঝুঁকিপূর্ণ যে বাঁধগুলো, মানে যে বাঁধের যে পয়েন্টগুলো, কিছু কিছু পয়েন্টে, যেমন কীর্তনখোলা আমরা 3টি পয়েন্ট দেখেছি, যে পয়েন্টগুলো ঝুঁকিপূর্ণ হয়ে যায়, সেই পয়েন্টগুলোর পাশেই কিন্তু আপনার একটা কুঁড় ছিল, কুঁড়ের কারণে কিন্তু পানি এসে কিন্তু ওই জায়গায় আঘাত হয়। তো এই বিষয়ে কিন্তু আমি এলাকাবাসীর সাথে কথা বলেছি। স্থানীয় কৃষকরা যেটা আমাকে জানিয়েছেন যে বাঁধের কাজ হয়েছে, বাঁধ উঁচু হয়েছে, কিন্তু 2017 সালে যে ঢল এসেছিল সেই ঢলের মতো পানি কিন্তু এবার আসেনি। তো যার কারণে সুব্রত সুমন, অসংখ্য ধন্যবাদ। আমাদের সঙ্গেই থাকবেন, খবর রাখতে থাকুন। হাওরের সবশেষ পরিস্থিতি জানাতে আবু তাহের কিশোরগঞ্জ থেকে এবং নেত্রকোনা থেকে সুব্রত সুমন আমাদের সঙ্গে যুক্ত ছিলেন।